থেকে বেরিয়ে পিঠে ঘুরে বেড়াচ্ছিস না না শুনছি ভেতরে দরকার কথা কোনটা বলছে এটা নয় যা যখন ঠিক থাকে না এখন সবাই চিল্লায় পাখি একটু কথা বলে শুনে যেত তুই কি করছিস বলে দে কথা বলতে পারিস মা ওইদিকে যা ওইদিকে যা একটু বলে শুনি দে বলে দে বলে দে বলে দে বলে দে বলে দে হ্যাঁ একটু কি করছিস জোরে বল জোরে বল জোরে বল এ বাবা বললেও ভুল করে কি বললো তিনজনকে কথা বলছে বলা তো কথা করি ওই একটা আছে না এখন সেখানে চিম্পু বললাম সন্ধ্যেবেলা নিয়ে আসবি সবকে সন্ধ্যেবেলা বেশি ভালো লাগবে সন্ধ্যেবেলা একজন বেরোয় দুজনেই বেরোবে উড়ে যায় না না উড়ে